हाई फ्रेंड्स चले एसेছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ডিলশেয়ার থেকে গ্রসারির কিছু জিনিসপত্র আনিয়েছি খুবই কম প্রাইসে। প্রাইসটা ভিডিওর এন্ডে দিয়ে দেবো। এটা হচ্ছে গ্রিন এলাচির প্যাকেট সম্প্রতি কোম্পানি। তারপর হচ্ছে আরাভাল্লি কোম্পানির 1 কেজি লং গ্রেন রাইস। এইটার ভিডিওটা রিভিউ ভিডিওটা আমি পরে দিয়ে দেবো, তোমাদের সাথে শেয়ার করে দেবো। এটা হচ্ছে 1 কেজি চিনি। এগুলো সবই অনেক কম প্রাইসে পেয়েছি। তোমরাও চাইলে একবার এই অ্যাপ থেকে গ্রসারির জিনিস আনিয়ে দেখতে পারো। তার সাথে আনিয়েছিলাম আরামবাগ রাইস কোম্পানির 10 কেজি মিনি কিড রাইস, যেটা রেগুলার ইউজ হয়। তো এই চালটার রিভিউ আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, কীরকম ভাত হয়েছে, কতক্ষণ টাইম লাগে সমস্তটা। আর এই অ্যাপটা যারা ইনস্টল করতে চাইছো আমি কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দিচ্ছি, কারণ শর্টসে এখন লিঙ্ক দেওয়া যায় না। সেখান থেকে টাচ করে তোমরা অ্যাপটা ইনস্টল করতে পারো, পেয়ে যাবে 25 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম নতুন নতুন ভিডিওর জন্য।